এক্ষেত্রে যখন একজন মানুষের সমস্যা পাওয়া যায় তখন আসলে আপনারা মানে তার জন্য যে চিকিৎসা ব্যবস্থাটা দেন তার মধ্যে কি কি থাকে, মানে সেই অবস্থা ভেদে হয়, যার যেরকম অবস্থা, তো কিভাবে শুরু করেন চিকিৎসাটা? You change your lifestyle. ওজন কমানো মেইনলি। Exactly. এবং স্লিপ হ্যাবিট চেঞ্জ করেন, এস গুলোকে অ্যাভয়েড করেন। কিছু পার্সেন্টেজ আছে, মানে আপনি সার্জারি তো একেবারে ভালো হবে না, আচ্ছা, তখন ওই ট্র্যাকেস্টমি করা হয়। যদি চিকিৎসা করা না হয়, মানে এবং চিকিৎসার অনেক ধাপ আছে, যার যেটা প্রযোজ্য সেই অনুযায়ী, এবং সবচেয়ে যেটা বারবার বলছিলেন আপনি যে লাইফস্টাইল চেঞ্জ, ওজন কমানো। এক্ষেত্রে যখন একজন মানুষের সমস্যা পাওয়া যায় তখন আসলে আপনারা মানে তার জন্য যে চিকিৎসা ব্যবস্থাটা দেন তার মধ্যে কি কি থাকে, মানে সেই অবস্থা ভেদে হয়, যার যেরকম অবস্থা, তো কিভাবে শুরু করেন চিকিৎসাটা? একটা প্রাথমিক অবস্থায় আমরা বলি ইউ চেঞ্জ ইউর লাইফস্টাইল, ওজন কমানো মেইনলি। এক্স্যাক্টলি। এবং স্লিপ হ্যাবিট চেঞ্জ করেন, এস গুলোকে অ্যাভয়েড করেন, যেগুলো বললেন আপনি। 2 নম্বর হলো আমরা বলি যে তাকে আমরা প্রেসক্রিপশন করে দেয় এই টাইট্রেশনে, আইদার ইউজ সিপ্যাপ অর বাইপ্যাপ। হার্টের সমস্যা তাহলে বাইপ্যাপ, সিপ্যাপ ইউজ করে ঘুমাইতে সময় উনি এটা ইউজ করে ঘুমাবে। তো অনেকেই টলারেট করে, অনেকে টলারেট করতে পারে না, বেশি কমপ্লিকেশন আছে। আর সিভিয়ার এপনিয়াতে আমরা ইফ নেসেসারি সার্জারিতে যাই। বাচ্চাদের আমরা যদি হয় টনসিল এডিনয়েড বড় থাকে, আমরা এডিনয়েড ফেলে দেই। বহু মেকানিজম আছে এখন, কবলেশন হয়, মাইক্রোডেব্রিডার হয়। তো এই যে বড়দের ক্ষেত্রে যে অপারেশনটা বললেন, সেক্ষেত্রে কি ধরনের অপারেশন করেন? এটা হলো আমরা নাকে দেখি সেপ্টাল ডেভিয়েশন আছে, মানে নাকের হাড় যদি বাঁকা থাকে বা নাকে যদি পলিপ থাকে, পলিপের অপারেশন। আমরা জেনারেলি ইভুলোটা অনেক বড় থাকে, টনসিলের সাইজ বড় থাকে, জিহ্বাটা অনেক মোটা থাকে, শর্ট নেক থাকে। তো এটা আমরা বলি মাল্টি লেভেল সার্জারি, যে তার টনসিল ফেলে দিতে হবে। ইউবিপিপি, ইভুলো প্যালেটোফ্যারিঙ্গোপ্লাস্টি, এখানে লেজার অ্যাসিস্টেড হইতে পারে। তারপরে হলো ট্রান্সলোকেশন ফেরিঙ্গোপ্লাস্টি হতে পারে। ইয়ার থেকে এখন এটা ডিপেন্ড করবে পেশেন্টের উপরে। কখনো কোনো টাং বেজ রিডাকশন হয় ইয়ার থেকে, মানে জিহ্বার কিছু জিহ্বাটা ছোট করা হয়। কখনো কখনো আমরা হায়ার্ড সাসপেনশনও করি ইয়ার থেকে। তো এটা জেনারেলি মাল্টি স্টেজ, মাল্টি লেভেল সার্জারি। এই অনুযায়ী আগে দিতে হবে। অল সার্জারিজ আর নাও অ্যাভেলেবল, বিউটিফুল সার্জারি। সার্জারি ছাড়াও এখন বেশ কিছু আছে। তো এই সার্জারিগুলি কি, মানে আপনি যখন বললেন যে নাকে, তারপরে টনসিল ফেলে দেওয়া, আবার ইভিলো প্যালেটোফ্যারিঙ্গোপ্লাস্টি, সবগুলি কি একই সাথে করেন না আলাদা আলাদা সেটিং এ? অ্যাকচুয়ালি ইভিলো প্যালেটোপ্লাস্টি করতে পারেন একসাথে, বাকিগুলো স্টেজিং করলে ভালো হয়। আচ্ছা আচ্ছা। তাহলে স্টেজ সার্জারি এই ওজন কমায়া ইউবিপিপি তে ম্যাক্সিমাম ভালো হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা। তো তার মানে হচ্ছে যে মানে এই সার্জারিটাই মানে শেষ উত্তর না, মানে সার্জারি করার পরেও যেটা বললেন আগে যে লাইফস্টাইল চেঞ্জ, ওজন কমানো, সেটাতে আসলে কনসেন্ট্রেট করতেই হবে। মানে এখন আসলে কিছু পার্সেন্টেজ আছে, মানে আপনি সার্জারি তো একেবারে ভালো হবে না, আচ্ছা, তখন ওই ট্র্যাকেস্টমি করা হয়। মানে তার মানে আরো খারাপ অবস্থা, মানে আরো খারাপ অবস্থা ইয়ার থেকে এত বেশি, কারণ আপনার অক্সিজেন দিতে হবে। তো ভয় পাওয়ার কিছু নাই, ম্যাক্সিমামই ওয়েট রিডাকশন আদার ইয়াতে ভালো হয়ে যায়। আর সার্জারি মাল্টি লেভেল সার্জারি হয়তো ট্র্যাকেস্টমি করলেন, এদিক দিয়ে ফুটো করে দিয়ে তার বাতাসের ব্যবস্থা করলেন, সেটা কি আবার ক্লোজ করে দেওয়া যায়? ভেরি রেয়ার না। এখন হলো আপনার ক্লোজ করে অন্য জিনিস। আচ্ছা, আপনি যদি স্লিপের জন্য আপনি যদি ধরেন একটা হলো টেম্পোরারি করছেন, কোনো ডিজিজ ছিল উপরে, ট্র্যাকেস্টমি করছেন, সে ফেরিঞ্জিয়াল টিউমার ছিল, টাং বেজের টিউমার ছিল, এখন তো রোবোটিক অ্যাসিস্টেডও টাং বেজে কাজ করা হয়, মানে ইমার্জেন্সি কোনো কারণে, বা পরে বন্ধ করে দেবেন। 15 দিন পরে বন্ধ করে দেবেন, তখন রেসপিরেশনটা ভিতর দিকে নিবে। আর যাদের ধরনের ইপিগ্লোটিস একদম ইনফোল্ডেড থাকে, সিপেপে কাজ করে না, আমি দেখছি অনেক লেরিওমেলিশিয়া বাচ্চাদের থাকে, লেজার অ্যাসিস্টেড, শুধু এই কাজগুলো করে দিলে পরে কিছু লাগে না, খুব আরাম ঘুমাবে, কিছু সব ভালো হয়ে যাবে। তো ডিপেন্ড করে কলাপসিং ইপিগ্লোটিস কোনটা কত, এটা স্টেজ অনুযায়ী ডিপেন্ড কি করবেন। এটাকে সবসময় রাখার দরকার না, টেম্পোরারি করলেন পরে বন্ধ করে দিলেন। সেটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা আপনি শুরুতেই বললেন, যে নাক ডাকা এবং ঘুমের মধ্যে যে দম বন্ধ হয়ে যাওয়ার যে বিষয়টা, স্লিপ অ্যাপনিয়া, এটা থাকলে যদি চিকিৎসা করা না হয়, মানে এবং চিকিৎসার অনেক ধাপ আছে, যার যেটা প্রযোজ্য সেই অনুযায়ী, এবং সবচেয়ে যেটা বারবার বলছিলেন আপনি যে লাইফস্টাইল চেঞ্জ, ওজন কমানো বা অন্যান্য যেগুলো বললেন, যেগুলো সবগুলি যদি বন্ধ করা যায়
তাহলে হয়তো বা স্বাভাবিক ভালো হবে, ভালো হওয়া সম্ভব। ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে যে তারপরেও তো কারো কারো সার্জারি লাগতে পারে, সেটা আলাদা কথা। এটা এটা থেকে তার মানে হচ্ছে যে এটা যখন সে মেনটেন করতে থাকবে তখন সে আবার আগের অবস্থায় ফিরে যেতে থাকবে, রাইট? অবশ্যই ওনার লাইফস্টাইল মডিফিকেশন ইজ ইম্পর্টেন্ট, নাম্বার ওয়ান। মানে ও যা খুশি খেতে পারবে না, যা খুশি চলতে পারবে না। অ্যাটলিস্ট অ্যাভয়েডিং শুড স্মোকিং, স্পিরিট শুড বি অ্যাভয়েডেড, এন্ড স্পাইসি ফুড। আচ্ছা আচ্ছা। তো এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা তো গেল একটা, তো আরো কিছু সমস্যা যদি বলি, জানেন আরো একটা কমন আমরা দেখি যে নাক দিয়ে রক্ত পড়া, এবং সেটা আমরা বিশেষ করে বাচ্চাদের অনেক সময় বেশি দেখি। এটা অনেকে ভাবেন যে গরমের সময় হয়, কারো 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 শীতের সময় হয়। এই বাচ্চাদেরটা যদি আগে আলোচনা করতে চাই যে এই বাচ্চাদের নাক দিয়ে রক্ত পড়ার কারণটা কি? এক নম্বর হলো বলে ইডিওপ্যাথিক, কোনো কারণ ছাড়া হয়। এই যে আপনি বলেন ওয়েদার চেঞ্জ, অনেক ঠান্ডা অনেক গরম, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, প্লাস বাচ্চাদের দেখবেন রাইনার সর্দি থাকে, নাকে থাকে, তো সর্দি তো ইচিং হয়, তো বাচ্চা ফ্রিকোয়েন্ট নোজ প্রিক করে। ইট ইজ ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট কজ। জেনারেলি বাচ্চাদের ব্লিডিং এরিয়া বলি এন্টেরিয়র সুপিরিয়র পার্ট অফ দ্য সেপ্টাম, লিটলস এরিয়া যেটা বলে, এখানে মাল্টিপল প্লেক্সাস অফ ভেসেলস আছে, অনেকগুলি রক্তনালী মিলিত হচ্ছে। হ্যাঁ, তো ওইখানে আলসারেশন থাকে ইচিং করার জন্য, একটু টাচ করলো ব্লিডিং হলো। বাচ্চাদের ব্লিডিংটা এরকমই হয়, খুব বেশি হয় না। আচ্ছা। তাছাড়াও কিছু ডিজিজ থাকতে পারে, মানে বাজে নেজাল পেপিলোমা থাকতে পারে, নেজাল পলিপ থাকতে পারে, হেমোরোজিক টেলেঞ্জিয়েক্টিসিয়া থাকতে পারে, অনেক সময় রাইনোসাইনোসাইটিস থাকতে পারে, এগুলো ব্লিডিং ডিজঅর্ডার থাকতে পারে। ধর আমরা জানি না বাচ্চাদের রিকারেন্ট পড়ে, তো ব্লাড টেস্ট করলে বোঝা যাবে তার কোনো ফ্যাক্টর ডেফিসিয়েন্সি আছে কিনা, এই সমস্ত কারণ। একটা হলো লোকাল কজ, একটা সেন্ট্রাল কজ। জেনারেলি ইডিওপ্যাথিক, জেনারেলি কমন কোল্ড, রক্ত পড়লেই ভয় পাওয়ার কিছু নাই, না সেটাই। তো ইচিং হয়। তো ওইরকম যদি আসে, মানে আপনার কাছে আসলো ডক্টর হিসেবে যে বাচ্চার ফ্রিকুয়েন্ট, ইউ লুক এট দ্য নোজ, তো ওখানে ডেভিয়েশন আছে কিনা, ওখানে আলসারেশন হয়, জেনারেলি আলসারেশন থাকে। সিম্পল আমরা বলি নোকটা কেটে দিবেন, নাকে আর কিছু অ্যান্টিবায়োটিক ক্রিম পাওয়া যায় বা সুদিং ভ্যাসেলিন পাওয়া যায়, এটা রাত্রে দিবেন, আর কারণটাকে সরাই দেন, ভালো হয়ে যাবে। প্লাস আমরা ব্লিডিং ডিজঅর্ডার আছে কিনা, অন্যান্য কোনো ইনফেকশন আছে কিনা, এগুলা করলে ভালো হয়ে যায়। বাচ্চাদের ব্লিডিং অল্পই হয়, যদি আনটিল তার কোনো ব্লিডিং পলিপাস বা কোনো হেমোরেজিক টেলেঞ্জিয়েক্টিসিয়া ওইরকম সমস্যা না থাকে। সো ভয় পাওয়ার কিছু নাই। বাচ্চাকে যদি আপনার বাসায় বাচ্চা রক্ত পড়ে, সাথে সাথে নাকটা চেপে রাখবেন। আমরা বলি 7 থেকে 8 মিনিট, 10 মিনিট হলে ভালো। হা করে থাকবে, হা করে যাতে দম বন্ধ না হয়। কেউ যদি বরফ ঠান্ডা পানি থাকে নাকের উপরে, দেখবেন ম্যাক্সিমাম ব্লিডিং বন্ধ হয়ে যাবে। তারপরে কল ইউর ডক্টরস, আপনার ডক্টর দেখে ভালো করে ফেলবে ইয়ার থেকে। তো একটা দেখবেন হাউ ফ্রিকুয়েন্ট ইজ, সারাক্ষণ রিকারেন্ট কিনা, বারবারই হচ্ছে কিনা, অন্য কিছু আছে কিনা, তখন এক্সরে করবে, আদার পরীক্ষা করবে, ট্রিট অ্যাকর্ডিংলি, কারণ পাইলে কারণের চিকিৎসা করবে। তো 80-90% ইডিওপ্যাথিক, মানে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নাই, চিন্তিত হওয়ার কিছু নাই। তো এটা একটা ভালো বিষয়। তো বড়দের তো কম হয়, কিন্তু বড়দের হ্যাঁ, বড়দের হইলে আপনি চিন্তা করতে হবে। হিপোক্রেটস ওয়াজ দ্য ফাদার অফ মেডিসিন। হ্যাঁ, উনি কি বলতো, উনি বলছিল হোয়ার নোজ নট ব্লিড ব্রেন মে ব্লিড। তো নাকে ব্লিডিং হইলো, আমি বলি মানে জেনারেলি আমাদের কাছে যখন বেডাল ছেলে মেয়ে খুব হয়ে যায়, আমার বাবা অনেক রক্ত পড়ছে এর থেকে, তা আমরা বলি যে নাকে ব্লিডিং যে সেফটি ব্লিডিং, যে ওনার হায়াত ছিল, আল্লাহ ওনাকে হায়াত দিয়ে দিয়েছে। না ধরেন এই যদি হঠাৎ করে প্রেসার, মানে এই রক্তটা মানে ব্রেনে ব্লিডিং হইতে পারতো, স্ট্রোক করতে পারতো, হার্টে ব্লিডিং হয়ে হার্ট অ্যাটাক করতে পারতো, কিডনিতে ব্লিডিং হয়ে হেমাচুরিয়া হইতে পারতো। নাকের ব্লাড ভেসেলটা খুব পাতলা, ইজিলি, এটা দেখছেন তো অন্য দেখা যাওয়াতে রুগীর বেঁচে গেল, তাড়াতাড়ি ম্যানেজমেন্ট হবে। তো আনটিল প্রুভড আদারওয়াইজ, অ্যাবভ 40 যদি কোনো পেশেন্ট আসে, প্রথমেই চিন্তা করতে হবে ওনার হাইপারটেনশন আছে কিনা, অথবা উনি কোনোদিন ডাক্তার দেখা নাই, আননোন হাইপারটেনশন আছে ওনার। সো আপনি তো ইয়ারলি চেক করাবেনই আপনাকে হোয়েদার ইউ আর হাইপারটেনসিভ, এখানে আপনারা যেগুলো খাইতেছেন। তো 2 নম্বর হলো হোয়েদার দ্য পেশেন্ট ইজ অন ড্রাগ, প্রচুর হার্ট ডিজিজ, ক্লোপিডোফিল, এসপিরিন এগুলো খাইতেছে, ব্লাড থিনার, এগুলো দেখতে হবে, অন্য ওষুধ খাইতেছে কিনা। সো অ্যাবভ 40 আনটিল প্রুভড আদারওয়াইজ, দিস ইজ ডিউ টু হাইপারটেনশন। তো হাইপারটেনশন হইলে পরে তো প্রেসার চিকিৎসা করতে হবে। আর ব্লিডিং এর তো কোনো বিকল্প নাই, ব্লিডিং এর
এমনি এমনি তো কিছু বন্ধ হবে না। জেনারেলি ইট ফ্রম সাইজেবল ব্লাড ভেসেল বলে, এটা বাচ্চাদের মতো সামান্য পিছন থেকে, এটা এটা রক্তনালীতে দেখা যায় না, হ্যাঁ, কিন্তু এটা অনেক মোটা, এটা সেন্ট্রাল ভেইনের সাথে ইন্টারনাল ক্যারোটিডের সাথে রিলেশন আছে, যে কারণে কি মানে বয়স্কদের ব্লিডিং হলে ডেঞ্জারাস, অনেক বেশি সিভিয়ার ব্লিডিং হবে। আচ্ছা, তো ইমিডিয়েট পেশেন্টকে রাশ করতে হবে, এবং ব্লাড ফর ব্লাড আদার পরীক্ষা দিয়ে দিল। ব্লিডিং বন্ধ করার জন্য দেয়ার আর সো মেনি থিংস আর অ্যাভেলেবল। প্যাক, নেজো প্যাক বলে, নজোভেন বলে, নেজাল প্যাক উইথ টিউব বলে, ম্যারোসিল প্যাক বলে, আমরা সিম্পল গজ পিসো বা তুলা দিয়েও করতে পারি। সো এন্ট্রোনেজাল প্যাকিং বলে। তো দিস ইজ ডাক্তাররা বুঝবে প্যাকিং। কখনো কখনো পোস্টনেজাল প্যাকিংও দিতে হয়, কখনো কখনো আই হ্যাভ গট দ্য ভেরি বিটার এক্সপিরিয়েন্স ইন মাই লাইফ টাইম। কখনো কখনো পেশেন্টকে আপনাকে ওটিতে নিয়ে এন্ডোস্কোপিক্যালি, যে এখন এটা ব্যারোটিড স্প্যানোপ্যালেটাইন আর্টারি না এন্টেরিকমেডাল আর্টারি, তো সবকিছু দেখা ব্লিড করে বাই এন্ডোস্কোপি। এখন তো 0, 30, 70 টেলিস্কোপস আর অ্যাভেলেবল। এখন দুনিয়া অনেক ওপেন। আপনি ইজি, যে একটু আগে বলি নাই, বাচ্চা রিকারেন্ট হলে পরে একটু সিডেশন দিয়ে দেখেন কোথায় ব্লিডিং কটারি করা যায়, পয়েন্টটাকে বন্ধ করে আসলেন, ব্লিডিং বন্ধ হয়ে গেল। অ্যাডাল্টে কটারি অনেক সময় বন্ধ হয়, অনেক সময় প্যাকিং করা লাগে। আর হলো রিভার্ট টু নর্মাল, প্রেশার রিভার্ট টু নর্মাল, প্রেশার প্লাস আমরা বলি কিছুদিন ব্লাড থিনার বন্ধ রাখেন, আচ্ছা, আদার সাইড গুলো দেখেন। সো ট্রিটমেন্ট ইজ অ্যাকর্ডিংলি, ভয় পাওয়ার কিছু নাই। ওই পেশেন্টকে আপনাকে রাশ করতে হবে ইমিডিয়েটলি। দিস আর ইমার্জেন্সিস, ভর্তি করতে হবে। বাচ্চারটা এমার্জেন্সি না, অ্যাডাল্টেরটা ইমার্জেন্সি। তারপরে অন্যান্য হার্টের যা ডিজিজ আছে আমরা খুঁজে বের করবো কিছু আছে কিনা সেটাই। ইয়ার থেকে প্রফেসর কামরুল হাসান, অনেক ধন্যবাদ। আমাদের হাতে খুব অল্প সময় আছে, হয়তো 4 মিনিটের মতো। আমি যেটা বলতে চাই যে নাক কান গলা বিশেষজ্ঞের সঙ্গে কথা বললাম আর সাইনাস নিয়ে কথা বলবো না, এটা তো হয় না। তো সাইনাসের সমস্যা নিয়ে অনেকেই কিন্তু মানে খুব চিন্তিত থাকেন। কিন্তু আমরা যেটা জানি, এবং আমরা বাংলাদেশে থাকা অবস্থা আপনার কাছে শিখেছি, যে এখন তো নাকের অনেক সার্জারি আছে, এবং যেগুলি করলে নাকের এক সময় ধারণা করা হতো যেগুলি ভালো হয় না, কিন্তু এখন তো সেগুলো হচ্ছে। একটু যদি ধারণা দেন, নাকের সাইনোসাইটিস হলে অ্যাকচুয়ালি হেডেক, হ্যাঁ, হইতে পারে এটা সাইনোসাইটিস, হইতে পারে এটা মাইগ্রেন, হইতে পারে এটা টেনশন হেডেক, আরো কিছু হইতে পারে, সাম নিউরালজি হইতে পারে। সো আমরা যদি দেখি রিকারেন্ট রানিং নোজ হয়, সর্দি হয়, ঘুমাইতে নাক বন্ধ থাকে, আর হেডেকটা যদি এইসব জায়গায় হয়, সাইনাস ইজ নাথিং বাট দ্য এমটি স্পেস ইন দ্য স্কাল। এই যে এখানে কিছু সাইনাস থাকে, এটা ম্যাক্সিলারি সাইনাস বলে। এখানে কিছু ফাঁকা জায়গা থাকে, যে ফ্রন্টাল সাইনাস বলে। তাছাড়াও নাকের ভিতরে ইথময়েডাল সাইনাস আছে, স্প্যানোরাল সাইনাস আছে। জেনারেলি ম্যাক্সিলারি সাইনোসাইটিস হয় বেশি, তবে অন্য সাইনোসাইটিস হইতে পারে। তো এখন সাইনাসের আপনি এটা তো ডায়াগনোসিস তো সহজ, সিম্পল। এখন তো আপনি ক্লিনিক্যালি এন্ডোস্কোপিক্যালি দেখলেন, এটার জন্য একটা সিটি স্ক্যান অফ পিএনএস বা ইপনেসিটি সিটি স্ক্যান অফ ব্রেইন, ওইটা দেখার পথে আপনি বুঝতে পারবেন যে ডেভিয়েশন আছে কিনা, তার টার্বিনেট গুলো কি অবস্থা, কনসাবুলোসা কিনা, তার আনসিনেট প্রসেস বড় কিনা, তার ফ্রন্টাল সাইনোসাইটিস আছে কিনা, অন্য সাইনাস স্প্যানোডাল সাইনাস আছে কিনা, বা সিম্পল অ্যাক্সিয়াল করোনাল প্লেন সিটি স্ক্যান 3D করলে পরে আপনি বুঝতে পারতেছেন তার কি সমস্যা আছে। কনজারভেটিভ ট্রিটমেন্ট দেন, অ্যালার্জি ট্রিটমেন্ট না বললে ফ্লু শট দেন, নাকে স্প্রে দেন। একটা মন্টিলুক আছে, অ্যালার্জি ভালো থাকবে। যদি অ্যাকিউট সাইনাসে ইনফেকশন থাকে, আমরা অ্যান্টিবায়োটিক দেই। এই জায়গায় কখনো কখনো 10 to 14 ডেজও দেওয়া হয় অ্যান্টিবায়োটিক, একটু লম্বা সময়। আমরা কোভিডের সময় দেখছি প্রচুর ফাঙ্গাল সাইনোসাইটিস, প্রচুর। আমরা যদি দেখা যায় একটা ইউনিল্যাটারাল এক সাইডে ঠিক, আর ওখানে থাকে যে ফাঙ্গাল সাইনোসাইটিস, বাইলেটারাল হইতে পারে। সো এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি ইজ নট অ্যাভেলেবল। আইদার নাক সোজা করবেন, টার্মিনেট ছোট করবেন, কনসাবুলোসা, না সাইনাসকে ওপেন করবেন। ভয় পায় মানুষ, ভয় পাওয়ার কিছু নাই। সাইনাসের যদি ড্রেইনটা বন্ধ হয়ে যায়, সাইনাসের ছিদ্রটা কিন্তু উপরের দিকে, ম্যাক্সিলারি সাইনাস জন্মের সময় এটা নিচে ছিল, সাইনাস যখন বড় হয়েছে এটা ওপেনিংটা উপরে উঠে গেছে। তো তার যে ড্রেনিং সিস্টেম, ওইটা ড্রেনটা যদি ইম্পিটেড হয়, এখানে পানি জমে যায়। তো যেখানে পানি জমবে ওখানে ইনফেকশন হবে। দেখবেন যেখানে পচা আবর্জনা, এখানে ময়লা জমে। তো আপনাকে আমরা একটা সাইকেল বলি, দেখবেন এই যে আপনি বসে আছি, ঢুক গিলতেছি প্রতি 15 মিনিট। কেন হলো? ওই যে নাকের সিক্রেশন এবং লাংয়ের সিক্রেশন সব ফেডিংসে আসে, ওই সিক্রেশন আমরা ঢুক গিলি, রিপিটেড ঢুক গেলে মানে ঠান্ডায় যেগুলো দরকার পেটে অ্যাবজর্ব হয়ে যায়, যেগুলো দরকার নাই এগুলো নষ্ট হয়ে যায়।
এই অ্যাসিডে। তো এই যে সিক্রেশনটা ইম্পিডেড হলো, ব্লকড হলো যে সাইনাসে বাই পলিপ, বাই মিকোজা, বাই বিগ টার্বিনেট, এখন এই আপনাকে ব্লকেজটা খুলে দিতে হবে। আগে আমরা বলতাম না নাকের হাড্ডি সোজা করা, এখন বলে না, ইট ইজ অ্যান অ্যাপ্রোচ নাকের হাড্ডি সোজা করা। ইউ শুড সি দ্য এরিয়াজ অফ দ্য সাইনাসেস। এন্ডোস্কোপিলে দেখবেন ছোট্ট একটা পলিপ, অস্টিওমিয়াটাল কমপ্লেক্স বলে, এটা ব্লকড হয়ে গেছে। এন্ডোস্কোপি এটা খুলে দেন, দেখবেন খুব সুন্দর ড্রেন হয়ে গেছে। আর কিছু জমছে না। ফ্রন্টাল সাইনাসে অনেক সময় জমে, আগে আমরা ট্রিপেনিং করতাম, এখন তো এন্ডোস্কোপি করলে আপনি খুব সুন্দর যায় দেখা যে ইউজ টু এটা ওপেন করে দিলেন। যদি স্প্যানোডাল সাইনাসে হয় অনেক ব্যথা হয়, সো অল সাইনাস ওপেন করা এটা ডিফিকাল্ট কিছু না। যারা এন্ডোস্কোপি বুঝে ওই জিনিসগুলো ওপেন করে দিলে তার রিয়েলি ব্যথাগুলো থাকবে না নাতে রাতে, আর কনজারভেটিভ ভালো হয়ে যেতে পারে, কিন্তু কারো কারো হয়তো লাগতেও পারে। আর মাইগ্রেন তো ডিফারেন্ট। তো এক্ষেত্রে তো আসলে এগুলি কি মানে ডে কেস সার্জারি হিসাবে করা যায়? কিছু কিছু ডে কেয়ার, আর কিছু কিছু একদিন থাকাই ভালো। আচ্ছা, পুরা অজ্ঞান করে যেহেতু করবেন, আচ্ছা আচ্ছা, তো থাকাই ভালো। অনেক কিছু অ্যাভয়েড করা যায়, একটু আরাম করলেন সুদিং। আর নাকে যেহেতু প্যাক দেওয়া হয়, যে প্যাকই দেওয়া হোক, মেরোসিলিউট, এটা একটা বদারসাম। হ্যাঁ, নাকে পকটা, নাকটা বন্ধ থাকে, হা করে শ্বাস নেয়। সো আমরা বলি 24 আওয়ার্স থাকে, এটাকে রিলিজ করে তারপর যান। সেটাই, মানে একদিন ভর্তি থাকলেই ভালো। তার মানে হচ্ছে যেটা মনে করা হতো যে আমার সাইনোসাইটিস, আমার তো মানে না, মাইগ্রেন হইতে পারে, টেনশন হেডেক হতে পারে, ইট শুড ফাইন্ড আউট। সবকিছু কি সাইনোসাইটিস বলে চালানো যাবে না? আমরা বলি যদি সিটি নেগেটিভ হেডেক, কিছু পাইলাম না, হ্যাঁ হ্যাঁ, বা ওনার হেডেক হয়, হঠাৎ করে থ্রোবিং হয়, ঘুমে ডিস্টার্ব হয়, খাওয়ার ডিস্টার্ব হয়, এটা মেবি টেনশন, মেবি মাইগ্রেন হেডেক, এটা বুঝতে হবে কেমন হেডেক, ক্লাস্টার হেডেক। সো হেডেকের ক্লাসিফিকেশন বুঝবেন আপনি, ওই কনজারভেটিভ ট্রিটমেন্ট, ওইটাও ওনার লাইফস্টাইল চেঞ্জ, ওনার ঘুমের যাতে সমস্যা না হয়। টেনশন চাইলেই তো বলা হয় না, ইভেন এখন আমরা বলি শি ওর হি নিড সাইকোথেরাপি। এই সবকিছু মিলাই হেডেক ভালো হবে। সেটাই। তো প্রফেসর কামরুল হাসান, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে অনেক কিছু শুনলাম আজকে। অনেকদিন পর আসলে নাক কান গলা নিয়ে আসলে কথা হয় না, আপনাকে পেয়ে আমাদের মনে হয় যে আমাদের দর্শকরা উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের অনেক ধন্যবাদ। If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines. নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।